নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সন্ন্যাসী ডাক্তার চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আপনারা যারা নূতন হয়েছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং আপনাদের যদি কোনো কিছু জানার দরকার থাকে তাহলে আমার এই চ্যানেলে কমেন্ট বক্সে লিখবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব বা উত্তর দেব। আজকে বিষয় থাকছে হেস্কি হেস্কি বা হিকাপ। এর সাধারণত কি কারণে হয়? এর কারণ বহু রকম আছে। শ্বাসনালীর প্রদাহ এবং পাকস্থলীর বিভিন্ন রোগ হওয়া, লিভার বা অগ্ন্যাশয়ের রোগ, প্যানক্রিয়াসের রোগ, এছাড়া অ্যাপেন্ডিসাইট, বাত, ডায়াবেটিস, যক্ষ্মা, হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ, তাণ্ডব রোগ, মাদকাসক্তি প্রভৃতিতে এই রোগ হয়ে থাকে, যা সুষুম্না কাণ্ডে থাকে, তাদের প্রভাব ফেলে। ফলে কি হয় না, হেঁচকি সৃষ্টি হয়। বিভিন্ন ওষুধ সেবনেও হতে পারে, অথবা বিভিন্ন রকম পোকামাকড়ের দংশন বা কামড়ালেও এরকম হতে পারে। আক্রান্ত তন্ত্র হলো শ্বাসতন্ত্র, নার্ভ, স্নায়ুতন্ত্র আক্রান্ত হতে পারে। এই এর লক্ষণগুলো কি আছে? লক্ষণগুলো সাধারণত হিক হিক শব্দে বায়ু উদ্গার হতে দেখা যায়, হঠাৎ শুরু হয় এবং একের 2 মিনিট থেকে 1 মিনিট পর্যন্ত স্থায়ী হয়। মিনিটে 6 থেকে 60 বার পর্যন্ত হেঁচকি হতে থাকে, থেমে থেমে বারংবার হয়। অনেক সময় একটানা অনেক দিন ধরে, বহুদিন ধরে চলতে থাকে। এই রোগের সাধারণত আপনারা চিকিৎসা সাধারণত আপনারা প্রচুর পরিমাণে ঠান্ডা জল খেতে পারেন, শ্বাস প্রশ্বাস আস্তে আস্তে নিঃশ্বাস নিতে পারেন, ধীরে ধীরে নিঃশ্বাস, এবং সহজপাচ্য খাদ্য ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিলে ভালো হয়। ঔষধ এতেও যদি ভালো না হয় তাহলে আপনারা ঔষধ খেতে পারেন। ঔষধ হচ্ছে যে ট্যাবলেটে বা ক্যাপসুলি ওমেপ্রাজোল এবং ডোমপেরিডন মিশ্রিত থাকবে, সেই ধরনের ক্যাপসুল খেতে পারেন, অথবা অ্যাসিলক 8D খেতে পারেন, অথবা শুধু বমির ট্যাবলেট রেগন্যাল খেতে পারেন। সব থেকে ভালো ওমেস ডি খাওয়া যায়। এর প্রচুর পরিমাণে ঠান্ডা জল খাবেন, তাহলে এই রোগ থেকে আপনারা সঙ্গে সঙ্গে মুক্তি পাওয়ার চেষ্টা হবেন। এই যে গ্যাসটা সুষুম্না কাণ্ডার উপরে আক্রান্ত করছে, সেই গ্যাসটাকে সরিয়ে দেয়, ফলে গ্যাসের থেকে হয়, এবং পেট ফাঁপ দেওয়ার থেকে এর জন্য যে উদ্গারটা হচ্ছে সেজন্য ডোমপেরিডন বা বমির ট্যাবলেট খেলে সেটা ঠিক হয়ে যায়। তো প্রচুর পরিমাণে জল খাবেন, জল খেলে আস্তে আস্তে ওটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো এই গেল আজ আপনাদের টপিক। সেটা এইবারে আপনাদের বলবো একটা কথা, যেটা আপনাদের আরও যদি কিছু হয়ে থাকে বা কোনো রকম সমস্যা হয়ে থাকে, শরীরে কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমি তার প্রশ্ন উত্তর দেবো, যে কোনো বিষয় নিয়ে, আপনার শরীরের যে কোনো বিষয় নিয়ে। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করুন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে এবং আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে, উপকার অবশ্যই হবে, যে আমার কথাটা যদি আপনারা মানেন বা সেইভাবে চলেন, তাহলে অবশ্যই আপনারা উপকার পাবেন বা হেঁচকি আর হবে না। তো যদি ভালো মনে হয় সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং লাইক করুন, শেয়ার করুন। নমস্কার, ভালো থাকবেন।